আলাইকুম বার্ডস স্টুডিও চ্যানেল বিএসএল সবাইকে স্বাগতম। আমি এখন এমন একটা জায়গায় আছি, একটা ভেটেরিনারি শপে আছে। এই শপের যে ভাই আছে সেই ভাইয়ের সাথে কথা বলবো এবং এই যে শীতকালে যে আমাদের পাখিগুলোর যে বিশেষভাবে যে ঠান্ডায় যে আক্রান্ত হয় এবং আমাদের পাখিগুলো দেখবেন যে শ্বাসতন্ত্রের রোগে যে সমস্যাগুলো হয়, এই সমস্যার জন্য আমরা এমন একটা ওষুধ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, একটা সুপার একটা ওষুধ নিয়ে আলোচনা করব। সেই ওষুধটা কিভাবে দেব, সেই সাথে ঠান্ডার লক্ষণগুলো কি এবং ঠান্ডার লক্ষণের জন্য আমরা যে ওষুধটা কিভাবে দিতে পারি সেই বিষয়গুলো নিয়ে ভাইয়ের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনার নামটা একটু বলবেন? আমি ভালো আছি ভাই। আমি বাদশাহ আলম। আচ্ছা ভাই, একটু আমাদেরকে বলবেন যে এই যে শীতকাল যে এখন চলতেছে, হ্যাঁ, এখন আপনার পাখি হোক, কবুতর হোক, পোলট্রি হোক, বিভিন্ন ধরনের যে আমাদের যে পোষা পাখিগুলো আছে এগুলো কিন্তু ঠান্ডায় আক্রান্ত হয়। তো আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এই পোষা পাখিগুলো যখন ঠান্ডায় আক্রান্ত হয় তার লক্ষণটা কি আছে আর কি? ধন্যবাদ। শীতকালীন সময়ে আপনার যে পাখি জাতীয় যে ইয়াগুলো আছে এগুলোর মধ্যে ঠান্ডার প্রভাবটা একটু দেখা যাবে, যেগুলো বিশেষ করে যেগুলো পোষা পাখি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। এগুলোর মধ্যে প্রথমত দেখা যাবে যে এরা প্রথমে একটু ঝিমাবে। হ্যাঁ, দেখবেন যে খাওয়ার অরুচি দেখা দিবে, মানে খাওয়া মানে তারা খেতে চাইবে কম আর কি। যে পরিমাণে খাওয়ার দরকার তার থেকে হয়তো বা দেখা যাচ্ছে অল্প একটু কম খাচ্ছে। কিন্তু বোঝা যাবে না, আমাদের সবগুলা মিলায় দেখা যাবে যে আপনি দিনে কতটুকু খাবার খাচ্ছে। আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে এই ক্ষেত্রে আপনি বলতে চাচ্ছেন যে আমরা যখন পাখিকে যখন খাবার দেই, স্বাভাবিক যে খাবারটা খায় তার স্বাভাবিক চেয়ে সে কম খাওয়া শুরু করবে। সেক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে যে পাখি কি রকম খাবার খায় তার একটা ধারণা অবশ্যই থাকতে হবে। আপনাকে এটা সবচেয়ে একটা বেটার জিনিস হবে যে আপনাকে পরিমাপ অনুযায়ী খাওয়ানো। যদি এটা করতে পারেন তাহলে আপনার ব্যয় কত হচ্ছে, কি পরিমাণে খাবার খাচ্ছে সব দিক থেকেই আর কি ভালো হয় হবে। তাহলে ঠান্ডার অন্যতম একটা লক্ষণ হচ্ছে সে ঝিমাবে এবং হচ্ছে খাবারটা কম খাবে। কোনো সময় দেখা যাবে যে লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে, মানে ঠান্ডায় জুবুথুবুর মতো খাড়া হয়ে যাচ্ছে। আবার যখন সকালের দিকে দেখা যাবে ওদের খক খক শব্দ, আবার রাতের গভীর রাতে খক খক শব্দ, মানে বুকের মধ্যে থেকে এক ধরনের শব্দ বের হয়। আর শব্দ বের মানে ঠান্ডার যে শ্বাসকষ্ট জনিত যে সমস্যা সেই সমস্যা জনিত শব্দগুলো বের হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনারা এখানে যে ওই ঠান্ডা জনিত রোগের জন্য আপনারা মূলত কি ধরনের ওষুধগুলো মানে দিয়ে থাকেন, বা যারা আসে তারা কি ধরনের ওষুধগুলো চায় আর কি? এখানে যারা আছে তারা তো অবশ্যই একটু জানাশোনা আছে, জেনে শোনা আছে, কেউ একজন এক একটা চায়। তবে যদি আমাদেরকে বলে যে আমরা কোনটা ভালো হয় তাহলে আমরা যে আছে অ্যান্ড্রোসিন আছে। আচ্ছা, রেনাটা কোম্পানির অ্যান্ড্রোসিন মানে হচ্ছে এটা হচ্ছে আপনার এন্ড্রোফ্লক্সিসিন। এটা হলো শ্বাসতন্ত্র। তবে আমিও যেটা জানি সেটা হচ্ছে এই ওষুধটা হচ্ছে খুবই একটা মানে আমার জানা মতে আর কি, আমি ব্যক্তিগতভাবে যেহেতু পাখির সাথে অনেকদিন যাবত জড়িত, তো জানি যে পাখির শ্বাসতন্ত্রের রোগের জন্য এই ওষুধটা খুবই ভালো এবং সাশ্রয়ী মূল্যে। হ্যাঁ, এক্স্যাক্টলি, এটা সাশ্রয়ী মূল্যে। এবং আমি একটু বন্ধুদের সাথে শেয়ার করতে চাই, যারা ইন্ডিয়াতে আছেন তারা কিন্তু এই ইন্ডিয়ার যারা এই এন্ড্রোফ্লক্সিসিন পাবেন কিন্তু মেরি কুইন নামে। এই মেরি কুইনটা কিন্তু খুবই চমৎকার একটা ওষুধ এবং যারা শ্বাসতন্ত্রের রোগে বা ঠান্ডা রোগে যে সমস্ত আমাদের পাখিগুলো থাকে, বিশেষ করে বাজারিগর, ফিন্স, জাভা, এই ধরনের পাখিগুলো যা আছে, এছাড়া পোলট্রির তো ব্যবহার হয়, যেটা আমাদের ভাই বললো আর কি। তো যারা ইন্ডিয়াতে দেখতেছেন তারা অবশ্যই ঠান্ডাজনিত যে আপনার এন্ড্রোফ্লক্সিসিন যে মেরিকুইন আছে সেটা ব্যবহার করতে হবে। এই ওষুধটা খুবই একটা হাই পাওয়ারের ওষুধ, আমি যতটুকু জানি এটা একটা হাই পাওয়ারের ওষুধ। তো এই ক্ষেত্রে আপনার ডোজটা বা এটা কি পরিমাণে খাওয়াবো আর কি পাখিকে? এটা মনে করেন যে যদি পাখির ক্ষেত্রে হয় এটা দেখা যাবে যে আপনার পাখি কতগুলো আছে, এটা সম্ভবত আপনার 10 থেকে 20টা পাখির জন্য 1 ml 4 থেকে 5 লিটার পানিতে হবে। আচ্ছা, 1 ml 4 থেকে 5 লিটার পানিতে যদি 20 থেকে 25টা পাখি হয়ে থাকে এরকম হয়, এই অনুযায়ী আপনার যদি যত পাখি হবে এই অনুযায়ী আপনার ডোজ মানে ডোজটা হবে আর কি। আচ্ছা, ধরেন কেউ 1 জোড়া বা 2 জোড়া আছে, সেক্ষেত্রে কয় ফুটা দিতে হবে? মানে 100 ml বা আপনার 200 ml পানির মধ্যে আপনার 1 চামচের মধ্যে 5 ml দিয়ে থাকে পানি থাকে আর কি। হ্যাঁ, আমরা ওই হিসাবে আপনার দেখা যাচ্ছে ক্যালকুলেশন করে একটু করতে হবে, ক্যালকুলেশন করে আপনি পানি দিতে হবে আর কি। তখন আপনার ওইখানে 0.5 হয়তো আসবে, 0.5 হয়তো আপনার ml আসবে। মোট কথা হচ্ছে যেহেতু এই ওষুধটা একটু হেভি ওষুধ, এটা যতটা সম্ভব মানে কম করে দেওয়া আর কি। এবং আর অ্যান্টিবায়োটিক কোর্সের ক্ষেত্রে অবশ্যই বলে রাখি, অনেকে আছেন যারা অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করেন না,
অবশ্যই কিন্তু এটা একটা কোর্স কিন্তু আছে, সেই কোর্সটা কিন্তু কমপ্লিট করতে হবে। অ্যান্টিবায়োটিক সাধারণত সর্বনিম্ন 3 দিন। সর্বনিম্ন 3 দিন। আচ্ছা 3 দিনে যদি দেখা যাচ্ছে সুস্থ হচ্ছে না, একটু বাকি আছে, তখন দেখা যাবে আরো 2 দিন, 5 দিন, 5 দিন, এভাবে 7 দিন পর্যন্ত। 7 দিন যদি এই ডোজটা কমপ্লিট করা না হয়, তাহলে এই যদি ওষুধটা ওর শরীরে রেজিস্টার করবে। আচ্ছা মানে তখন অন্য অ্যান্টিবায়োটিক গুলো কাজে লাগবে না, কাজ করবে না, দেখা লাগবে যে তখন 4th জেনারেশন, এটা কিন্তু 3rd জেনারেশনের, এটা 3rd জেনারেশনের অ্যান্টিবায়োটিক। আচ্ছা তখন আপনি 4th জেনারেশন অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। আর যদি এটা হয় তাহলে দেখা যাবে যে মুরগির বা যে পশু পাখি আছে সবগুলো দেখা যায় ইফেক্ট পড়ে যাবে। যদি প্রোডাকশনে থাকে প্রোডাকশন কমে যাবে, যদি বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে বাচ্চা উৎপাদন কমে যাবে, গ্রোথ কমে যাবে। আচ্ছা এই ওষুধটা কি ডিম পাড়া মুরগির কিংবা ডিম পাড়া পাখির বা বাচ্চা আছে এই ধরনের পশু পাখি দেওয়া যাবে? তবে যদি হয় ডিম পাড়া থাকে তাহলে ডিমটা 5 থেকে 7 দিন খাওয়া যাবে না। যদি মাংসর ক্ষেত্রে হয় 3 থেকে 4 দিন এরকম। এটা হচ্ছে আপনার পোল্ট্রি মুরগির ক্ষেত্রে। আর যদি আমি যদি ইয়ের জন্য ইউজ করি, আমার যে কবুতর আছে পাখি আছে সেই ক্ষেত্রে সম্ভব, ঠিক আছে, সমস্যা নেই, সেই ক্ষেত্রে সমস্যা নেই। তার মানে আপনার যদি বাচ্চাটা ক্ষেত্রে আর কি ব্যবহার করে সর্বোপযোগী আর কি, মানে সর্বোপযোগী, তবে একটু সামান্য পরিমাণের করে ডোজের আর কি, মানে ডোজের হেরফেরটা হবে আর কি। আচ্ছা এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে গ্রিন টিল। গ্রিন টিলটা কিসের জন্য মানে আপনি? গ্রিন টিল একই, এটা ঠান্ডার জন্য এটা ব্যবহার করা যাবে। এটা যেমন অ্যান্ড্রোসিন গ্রুপের, এটা আরেকটা গ্রুপের, এটা অবশ্য বাইরের প্রোডাক্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা একটু ব্যয়বহুল হবে। এটা হচ্ছে মেড ইন কোরিয়ার আর কি। হ্যাঁ এটার অনেক দাম, যেরকম এইটার দাম হচ্ছে 241 টাকা আর কি, 241 টাকা। আমি যদি একটু এটা দেখাই দেই আর কি, এই হচ্ছে ওষুধ, আর এই হচ্ছে ওষুধের প্রাইসটা আর কি। আর এইটার দাম তো অনেক দেখতেছি বোধহয়। হ্যাঁ এইটার দাম হচ্ছে প্রায় 800 টাকার উপরে। তাহলে এটা হচ্ছে খুবই মানে আপনার যে দামি পাখিগুলো বলেন, যে হ্যাভি পাখিগুলো বলেন, ওটার ক্ষেত্রে এটা সবচাইতে বেশি আপনার ইফেক্টিভ আর কি। তবে আমার জানা মতে আমাকে অনেকে গ্রিন টিলের কথা বলতেছিলেন, তো বন্ধুরা আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে গ্রিন টিল। চাইলে আপনার যদি দামি পাখি থাকে অবশ্যই এই গ্রিন টিলটা ব্যবহার করতে হবে। কারা ব্যবহার করে যখন দেখা যায় যে অনেক ব্যয়বহুল বা অনেক পাখি আছে, এটা কাজ করতেছে না, তখন আমরা গ্রিন টিল ব্যবহার করব। তখন গ্রিন টিল ব্যবহার করতে, মানে দামি পাখির ক্ষেত্রে, কারণ যেহেতু এটা হচ্ছে একটা কোরিয়ার ওষুধ। আর আপনার 1 ml 2 লিটার পানিতে ব্যবহার, এটা 1 ml 2 লিটার পানিতে। আচ্ছা 1 ml 2 লিটার পানিতে। এটা হচ্ছে মূলত ওষুধটা হচ্ছে কোরিয়ান, এবং আমাদের দেশে মার্কেটিং করতেছে হচ্ছে এসিআই লিমিটেড। তার মানে হচ্ছে ভালো কোম্পানি অবশ্যই। তো এই ওষুধটাও কিন্তু চাইলে আমাদের দর্শক বন্ধুরা আপনারা ব্যবহার করতে পারেন, এবং এই ওষুধটাও কিন্তু ঠান্ডাজনিত যে সমস্যাগুলো আছে এগুলোর জন্য খুবই ভালো উপকারে কাজ করে। বিশেষ করে আমার যারা চ্যানেলে যারা দর্শক বন্ধুরা আছেন, তারা কিন্তু এই শীতের সময় আমাদের পাখিগুলো নিয়ে খুবই একটা সমস্যার মধ্যে ছিলেন, যে ঠান্ডাজনিত কি ধরনের ওষুধ খাওয়াবো বা কি ধরনের ওষুধ আমরা ব্যবহার করব। তো চাইলে কিন্তু আপনারা এই দুইটার একটা ব্যবহার করতে পারেন। এটা যে কোনো ভেট মেডিসিনের দোকান এবং পাখির দোকানে কিন্তু পাবেন। একটু এটা যেরকম একটু হচ্ছে গ্রিন টিলটা একটু ব্যয়বহুল ওষুধ, আর এটা হচ্ছে আমার হাতের নাগালেই স্বল্প খরচে আর কি পাখিকে সুস্থ করতে চায় তাদের ক্ষেত্রে অ্যান্ড্রোসিন আছে, অ্যান্ড্রোসিন ভেট। তো আমি তো আশা করি আপনারা বুঝতে পারছেন এবং দেখতে পারছেন, এবং যারা লাগে তারা কিন্তু এটা নিয়ে আপনারা পশু পাখির সুস্থতার জন্য কাজ করতে পারেন। ততক্ষণ ভিডিওটা দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।